পৃথিবী কাঁপল, গাছের পাতা পড়তে শুরু করলো, আর তারপর লড়াই শুরু হলো। সূর্যের সোনালি রশ্মি জঙ্গলে ছড়িয়ে পড়ছিল। গাছগুলিতে বানর মানটি ঝুলছে। ওদের হাসি আর চিৎকার জঙ্গলের শান্তিতে একটা রাগ ঢুকাচ্ছিল। বাহ, কি দিন! কোনো চিন্তা নেই, শুধু শুধু খেলো আর মজা করো। আমাদের রাজা সিংহ, তাই সবাই নিরাপদ। সব পশু পাখি খুশি খুশি জীবনে মেতে আছে। সত্যি সিংহ রাজা সবচেয়ে শক্তিশালী আর দয়ালু। উনি কাউকে কখনো ভয় দেখায় না। সত্যি নদীতে মজা করা কত দারুণ। সিংহের সুরক্ষায় আমরা নিশ্চিন্ত। জঙ্গলের সকালটাই সবচেয়ে সুন্দর, কিন্তু কিছু একটা আসতে চলেছে আমার চোখ বলছে। জঙ্গলে সবাই খুশি ছিল, কিন্তু শান্তি চিরকাল টিকে থাকে না। মাঝে মাঝে জঙ্গলে ঝড়ও আসে, আর এবার সেই ঝড়টা ছিল চতুর আর শক্তিশালী বাঘ। সিম্বা জঙ্গলের সব প্রাণীদের তার কাছে ডেকেছিল। বন্ধুরা, নদীর ওই পারে পাহাড়ের পিছনে একটা ঘন জঙ্গল আছে। সেখানেই আমার একটা প্রিয় বন্ধু থাকে, যাকে এখন আমার খুব দরকার, আর আমি অবশ্যই তার সাহায্যে যাব। মহারাজ, চিন্তা করবেন না, জঙ্গলের নিরাপত্তা আমাদের দায়িত্ব। হ্যাঁ মহারাজ, আপনি নিশ্চিন্ত থাকুন। কোনো প্রাণী বা কোনো ঝুঁকি জঙ্গলে ঢুকতে পারবে না। ঠিক আছে, আমি তোমাদের দুজনকে, গজাধর আর ভলুকে, জঙ্গলের দায়িত্ব দিচ্ছি। বাকি সব প্রাণীকেই আমি বলবো একে অপরের সাহায্য করতে। মনে রেখো, জঙ্গলে ভয় আর গুজবের মধ্যে শান্তি থাকে না। বুদ্ধিমত্তা, বন্ধুত্ব আর ভালোবাসাই জঙ্গলের আসল শক্তি। মহারাজ সিংবা, আপনি চিন্তা করবেন না। যতদিন আপনি দূরে থাকবেন, আমরা সবাই মিলে জঙ্গলের রক্ষা করব। প্রতিটি হরিণ, প্রতিটি বাদর, প্রতিটি পাখি, এমনকি নদীর ঢেউও আপনার ফিরে আসার অপেক্ষায় থাকবে। জঙ্গল তখনই সম্পূর্ণ যখন তার রাজা সিংবা সেখানে থাকবে, আর সেই দিন যখন আপনার গর্জন আবার বাজবে, পুরো জঙ্গল আনন্দে দাপুটে হয়ে উঠবে। আমরা সবাই হৃদয় থেকে আপনার প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকব। সবাইকে আজ্ঞা দেওয়া হলো। প্রাণীরা উচ্ছ্বসিত হয়ে উঠল আর দায়িত্ব নিয়ে প্রস্তুতি শুরু করে দিল। কিন্তু জঙ্গলের এক কোণে শেরখান আর তার চতুর শিয়াল লালি জঙ্গলের দখল নেওয়ার পরিকল্পনা করছিল। খুব শিগগিরই জঙ্গলে নতুন গোলযোগ শুরু হতে চলেছে। দূরে ঝোপের পেছনে লুকিয়ে চতুর শিয়াল লালি সব কিছু খেয়াল করছিল। তার চোখে ছিল দুষ্টুমি আর চতুরতার ঝলক। যেই সময় সিম্বা জঙ্গল থেকে বেরিয়ে এলো, লালি হাসল আর ধীরে ধীরে শেরখানের দিকে এগিয়ে গেল। শেরখান মহারাজ, শুনুন তো, বড় খবর আছে। আপনার সময় এসে গেছে। সিম্বা জঙ্গল ছেড়ে চলে গেছে। এখন জঙ্গল খালি, আর এটাই সুযোগ আপনার পতাকা এখানে গেঁথে দেওয়ার। শেরখানের চোখে লোভের ঝিলিক ফুটে উঠল। তার মুখে একটা ভয়ঙ্কর হাসি ছড়িয়ে পড়ল। হ্যাঁ, সিংবা খুব বড় ভুল করেছে। এই জঙ্গল এখন আমার হবে, আর যদি কোনো প্রাণী বিরোধিতা করে, তাহলে আমার লাকার বাঘেরা তাকে ছিঁড়ে ফেলবে। এটা শুনে পিছনে দাঁড়ানো লাকার বাঘেরা জোরে জোরে হেসে উঠল। তাদের হাসিতে পুরো জঙ্গল কাঁপতে লাগলো। তারা চারিদিকে লাফাতে শুরু করলো, যেন আসন্ন ঝড়ের স্বাগত জানাচ্ছে। এখন শুধু একটু ভয় ছড়িয়ে দাও, দেখবে পুরো জঙ্গল তোমাকে নিজস্ব নতুন রাজা মেনে নেবে। সিংহের সকাল শুরু হয়েছে। সূর্যের সোনালি কিরণগুলো গাছের ডালে ডালে ছড়িয়ে জমিনে পড়ছে। পাখিরা চিরিচিরি করছিল, কিন্তু পুরো জঙ্গলে একটা অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়েছিল। ঠিক তখনই হঠাৎ করে শেয়াল আর লাকার বাঘকে নিয়ে জঙ্গলের মাঝখানে এসে হাজির হলো। সব প্রাণী তাদের কাজ ছেড়ে অবাক হয়ে তাকিয়ে রইল। শেয়াল চারপাশে চোখ বুলিয়ে বলল, শোনো শোনো সবাই, শেরখান সাহেবের আদেশ এসেছে। আগামীকাল সকালে একটা বড় সভা হবে। এটা খুব জরুরি, কেউই অনুপস্থিত থাকবে না। লাকার বাঘটা দাঁত শান করে দুষ্টুমি করে হাসতে হাসতে চিৎকার করে বলল, যে না আসবে তার পরিণতি খারাপ হবে। সভা ডাকার আমাদের জন্য অধিকার রাজা সিম্বার। কি করে শেরখান এই আদেশ দেওয়ার সাহস হলো? একদম ভুল। শেরখান রাজা নয়, সে ভয়ের মাধ্যমে রাজত্ব করতে চায়। ভয় পাওয়ার কি আছে?
শেরখান তোমাদের ভালোর জন্য সভা ডেকেছে। সিম্বা না থাকায় এখন শেরখানে তোমাদের ভরসা। আর হ্যাঁ, যারা আসবে না, লাক আর বাঘেরা তাদের শাস্তি দেবে। মনে রেখো, কাল সকাল পর্যন্ত কেউ অনুপস্থিত থাকবে না। এটা বলে সে লাকার বাঘের সঙ্গে দুষ্টুমিপূর্ণ হাসি দিয়ে চলে গেল। মাঠে এখন শুধু নীরবতা ছিল। ছোট বড় সব প্রাণী একে অপরকে তাকিয়ে দেখছিল, কিছু রাগে, কিছু ভয়ে। কাঁপতে কাঁপতে সবার মনে একটাই প্রশ্ন ছিল, কালকের সভায় কি হবে? পরের দিন সকালেই জঙ্গলের মাঠ ভরে উঠেছিল। বড় বড় গাছের নিচে প্রতিটি প্রাণী নীরবে বসেছিল। বাতাসে একটা উৎকণ্ঠার বাতাস স্পষ্ট অনুভূত হচ্ছিল। খরগোশটা দমন করা শ্বাস গুনছিল। বানর গাছের ডালপালা ধরে ঝুলে ঝুলে চারদিকে তাকাচ্ছিল। আর হাতি ভালুকের মতো বড় প্রাণীরাও রাগ আর চিন্তায় একে অপরের সঙ্গে ফিস ফিস করে কথা বলছিল। ঠিক তখনই হঠাৎ হইচই শুরু হলো। সিংহ খান তার লাকার বাগা আর শেয়াল লালির সঙ্গে সেখানে এসে পৌঁছল। তার বুক ফুটে উঠেছিল আর চোখে ছিল এক ধরনের ভয়ঙ্কর ঝলক। সে মাঠের মাঝখানে এসে জোরে আওয়াজ দিয়ে গর্জল। শোনো বনবাসীরা, তোমাদের রাজা সিম্বা আর এই দুনিয়ায় নেই। শিকারীরা পথে তা শিকার করে ফেলেছে। বন জুড়ে নীরবতা নেমে এলো। ছোট ছোট প্রাণীরা কাঁদতে লাগলো, বড়রা হতবাক হয়ে গেল। সবটা মিথ্যে। আমাদের রাজা সিম্বা এত সহজে মারা যাবে না। হ্যাঁ, আমরা কারো থেকে এমন খবর পাইনি। আমি বিশ্বাস করি না সিম্বা মারা গেছে। যা বলছি সেটাই সত্যি। আর এই বন এখন আমার রাজত্ব। যারা আমার কথা শুনবে তারা নিরাপদ থাকবে, আর যারা শুনবে না তাদের লাক আর বাঘেরা কঠিন শাস্তি দেবে। এখন থেকে এটাই রাজা, এটাই রাজা। তোমাদের আর ভয় পাওয়ার দরকার নেই। যতদিন তোমরা শেরখানের কথা শুনবে। তবে সব পশুর মনে শুধু ভয় নয়, রাগও জমে উঠছিল। তারা জানতো শেরখান মিথ্যা বলছে, কিন্তু সবাই চুপ ছিল। জঙ্গলের বাতাসে এখন ভয়ের ভার ছিল, যেন কোনো ঝড়ের আগের নীরবতা। জঙ্গলের নতুন দিন শুরু হয়েছে, কিন্তু আগের মতো শান্তি ছিল না। মাঠে হায়নারা এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিল। ভয় আর গোলমালের পরিবেশ তৈরি হচ্ছিল। তখন শেরখান জোরে গর্জন করে এসে পড়ল। সব পশু তার কাছে জমাটবদ্ধ হলো। ভয় আর উৎকণ্ঠায় তাদের পা কাঁপছিল। শোনো তো, এখন এই জঙ্গলটা আমার। যে কেউ খাবার বা ফল নেবে তার অর্ধেক আমাকে দিতে হবে। যারা দিবে না, আমার লাকার বাঘেরা ওদের দেখে নেবে। এখন থেকে সবাই আমাদের শেরখানের নিয়ম মানবে। এটা ঠিক না। জঙ্গলটা সবার ঘর, কেউ এটাকে নিজের জমি বানাতে পারে না। আমরা সিম্বার সাথী। সে ছিল সৎ রাজা, শক্তিশালী আর ন্যায়পরায়ণ। তুই ভয় দেখিয়ে রাজা হতে পারবি না। চুপ কর। এখন থেকে আমি এই জঙ্গলের রাজা। আমার আদেশ মানা মানে সিংহ খানের সাথে শত্রুতা না করা। আর হ্যাঁ, তোর রাজা সিম্বা মারা গেছে। ভয় পাওয়াই বুঝদারি চিকু। যে ভয় পায় সে নিরাপদ থাকে। তারপরও হাসতে হাসতে লোকদের সঙ্গে নিয়ে চলে গেল। সবাই চুপ করে দাঁড়িয়ে রইল। ভালুক ভোলু ধীরে ধীরে বলল, যদি সিম্বা ফিরে আসে তাহলে সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, এখন আমাদের ভয় পেলে হবে না, কিছু ভাবতে হবে। জঙ্গলে ভয় ছিল, কিন্তু এখন প্রাণীদের হৃদয়ে আশা জ্বলে উঠেছিল ছোট্ট একটা শিখা। রাতের সময় ছিল, পুরো জঙ্গল শান্ত, কিন্তু ওই শান্তির পেছনে লুকিয়ে ছিল ভয়। চাঁদ গাছেদের ফাঁকে ফাঁকে ঝলসাচ্ছিল, আর ঝিগুরির ডাক বাতাসে গুঞ্জরিত হচ্ছিল। পুরনো বড় গাছের নিচে কয়েকটা প্রাণী ধীরে ধীরে একে একে জমায়েত হলো। ভালুক ভোলু, হাতি গজাধর, বানর মন্টি, হরিণ চিকু আর কুমির কুলা। সবার মুখে চিন্তা একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল। এখন তো অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। লাকার বাঘেরা সবাই জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাদের বাইরে খেলতে দিচ্ছে না। হ্যাঁ ভাই, ভুলু ঠিক বলল। সারাদিন ভয়ে কাটে। শেরখান জঙ্গলের সব মজা ছিনিয়ে নিয়েছে। আর সে বলে, যে কেউ ফল আনবে তার অর্ধেক আমাকে দিতে হবে। এখন বলো, আমরা বানররা
ক্ষুধায় মরবো নাকি? সবাই হালকা হাসি দিয়ে একটু মুচকি দিল, কিন্তু পরের মুহূর্তে আবার চুপ্পি নেমে এলো। আমরা তো এখন ঘাসও শান্তিতে খেতে পারি না। চারিদিকে লাকার বাগেদের নজর থাকে। নদীতেও আর শান্তি নেই। শেরখান নদীকেও নিজের জমি বলে দিচ্ছে। সবাই একে অপরকে দেখতে লাগলো। চোখে একটু আশা ছিল, কিন্তু কেউ কিছু বলল না। ঠিক তখনই ঝাড়িতে সর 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 শব্দ হলো। সবাই অবাক হয়ে গেল, কেউ কেউ পিছিয়ে গেল। ভোলু গর্জন করে বলল, ওখানে কে? অন্ধকার থেকে একটা শক্তিশালী ছায়া এগিয়ে এলো। তার চলাফেরায় আত্মবিশ্বাস ছিল, চোখে ঝলক ছিল। সে ছিল রুদ্রা। রুদ্রা, তুমি এতদিন কোথায় ছিলে? সবার পর থেকে তো দেখা গেল না। আমরা ভেবেছিলাম তুমি ভয় পেয়ে বন ছেড়ে পালিয়ে গেছো। এখন হঠাৎ এখানে কিভাবে এলে? না ভোলু, আমি ভয় পাইনি। আমি সত্যি জানতে গিয়েছিলাম। দেখতে গিয়েছিলাম সিম্বার সাথে কি হয়েছে। অনেক দিনের খোঁজাখুঁজি করার পর আমি খবর পেয়েছি সিম্বা বেঁচে আছে। সে তার পুরনো বন্ধুর জঙ্গলে আছে। আমাদের শুধু তাকে এটা জানাতে হবে যে শেরখান এখানে দখল করে নিয়েছে। সব প্রাণী অবাক হয়ে গেল। বাতাস যেন কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল। সত্যি কি সিম্বা বেঁচে আছে? হ্যাঁ, আর এখন সময় এসেছে তাকে ডাকার। যদি সে ফিরে আসে, এই জঙ্গল আবার খুশিতে ভরে উঠবে। কিন্তু এত দূরে আর এত দ্রুত সেখানে কে যেতে পারে? জঙ্গলের রাস্তা বিপদের ভরা। সত্যি কেউ সিম্বার কাছে পৌঁছাতে পারবে? ঠিক তখন আকাশ থেকে দ্রুত ছায়া এসে ধীরে ধীরে নেমে এলো। সকাল হতেই আমি উড়ে যাব। সিম্বাকে খুঁজে বের করতে হবে। ওকে বলবো জঙ্গলের ওর দরকার, আর শেরখানকে এখান থেকে সরিয়ে দিতে হবে। বীরুর সাহায্যে আমরা সিম্বার কাছে খবর পাঠাবো। এখন আমরা একা নই, আর এই জঙ্গল আবার তার আসল রাজার অধীনে থাকবে। ওই রাতটা জঙ্গলে আশা জ্বালিয়ে দিল। সব প্রাণী নতুন একটা পরিকল্পনা করতে লাগলো, কারণ এখন সবাই জানতো সিম্বা বেঁচে আছে, আরও ফিরে আসবে। সকালে সূর্যের প্রথম কিরণ গাছের মাথায় পড়তেই গোটা জঙ্গল সোনালি আলোয় ভরে গেল। বাতাসে একটু ঠান্ডা ছিল, কিন্তু প্রত্যেক প্রাণীর হৃদয়ে ছিল গরম আশা। বাজ বিরু এক উঁচু গাছের ডালে দাঁড়িয়েছিল। বড় বড় পাখা মেলিয়ে নিচে রুদ্র ভালুক ভোলু আর হাতি গজাধর ওকে দেখছিল। ভীরু, মনে রেখো, এটা শুধু একটা বার্তা না, এটা আমাদের আশা। সিম্বাকে বলো, জঙ্গল ওর ছাড়া অসম্পূর্ণ। আর এটা ওকে বলো, ভোলু এখনো সেইটাই যে ওর সাথে নাচতো, লড়াই করত, আর সবচেয়ে বেশি খাবার চুরি করত। সবাই হেসে উঠল, কিন্তু সেই হাসির ভেতরে লুকিয়ে ছিল গভীর ভয়। ভীরু কি সত্যি সেখানে পৌঁছাতে পারবে? ভয় পেও না বন্ধুরা, আমি বাজ। আকাশ আমার পথ। যতক্ষণ পাখা আছে, আশা জিন্দা থাকবে। এটা বলে ভীরু পাখা মেলে দ্রুত আকাশের দিকে উড়ে গেল। পাতা কাঁপল, ধুলো উড়ে গেল, আর তার ছায়া ধীরে ধীরে দূরে সরে গেল। রাত গাঢ় ছিল, আকাশে চাঁদ গোল আর ঝকঝকে। তার আলো গাছের শাখা আর জঙ্গলের ঝোপের ওপর ছড়িয়ে পড়ছিল, যেন পুরো জঙ্গল চাঁদের রূপোর চাদর মুড়িয়ে আছে। সবকিছু নীল চাঁদের আলোয় স্নান করছে, শান্ত, কিন্তু যেন কিছু রহস্য বলছে। এক বড় গাছের নিচে সিম্বা চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিল। হাওয়ায় হালকা ঠান্ডা, দূর থেকে ঝিঁঝি পোকাদের মধুর আওয়াজ আসছিল। তার চোখে যেন কোনো পুরনো প্রতিজ্ঞা আর জঙ্গলের স্মৃতি ভাসছিল। হঠাৎ হাওয়ায় একটা ফিসফিস করার মতো আওয়াজ বাজল। আকাশ থেকে একটা ছায়া নিচে নামছে। ওটাই ছিল বাজ বিরু, যে দীর্ঘ উড়ানের পর ক্লান্ত হয়ে পড়েছিল। সে পাথরের কাছে নামলো এবং শ্বাস নিয়ে বলল, সিম্বা, আমার বন্ধু, অবশেষে আমি তোমাকে খুঁজে পেয়েছি। সিম্বা চমকে মাথা তুলল এবং বীরুকে দেখেই তার মুখে হাসি ফুটল। বীরু, তুমি এখানে? কতদিন পরে মিলছি। বলো তো, জঙ্গলে সবাই ঠিক আছে তো? না সিম্বা, এখন আর কিছুই ঠিক নেই। তোমার যাওয়ার পর শের খান জঙ্গলের উপর দখল করে নিয়েছে। সব প্রাণী ভয়ের ছায়ায় বাস করছে। বাচ্চারা খেলতে পারে না, নদীগুলোতে নীরবতা বিরাজ করছে,
আর চারদিকে লাকার বাঘেরা হাসি গুঞ্জর করছে। শেরখান আমার জঙ্গলে নয়, আমার পরিবারের উপর আক্রমণ করছে। রুদ্রা ফিরে এসেছে। ভোলু, গজাধর, মন্টি আর সবাই তোমার নাম নিচ্ছে। তারা আমাকে পাঠিয়েছে তোমাকে ডাকার জন্য। এখন জঙ্গলের আসল রাজা দরকার। সময় এসেছে বীরু, ভয়কে ছেড়ে দাও। ন্যায় ফিরে আসবে আর এই জঙ্গল আবার শান্তি পাবে। ঠিক আছে মহারাজ, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমরা রওনা হব। আমি তোমাকে নিরাপদে জঙ্গলে নিয়ে যাব, যাতে সব পশু পাখি আবার শান্তিতে থাকতে পারে। কোনো শের খানের শক্তি আমাদের থামাতে পারবে না। তো ঠিক করা হলো, এই জঙ্গল এখন শুধু আমার রাজ্য, এর অংশ নয়। এটা আবার খুশির আর নিরাপত্তার ঠাঁই হবে। যারা এটাকে চাপ দেবে তাদের দাম চুকাতে হবে। দুজনই আকাশের দিকে তাকালো। চাঁদের আলোয় সিম্বার গরিমা আর শক্তি ঝলমল করছিল। জঙ্গলের প্রতিটি কোণে এখন আশা আর সাহসের নতুন এক কিরণ জেগে উঠেছে। পরের সকাল থেকে নতুন দিনের শুরু হবে। জঙ্গলের পরিবেশ ভারাক্রান্ত ছিল। চারপাশে নিস্তব্ধতা, শুধু বাতাসের হালকা সুরসুরানি আর মাঝে মাঝে কোনো লেকড়ে বাঘের গোপন হাসির আওয়াজ। মাঝখানে এক উঁচু পাথরের ওপর শেরখান নিজের সিংহাসনে বসেছিল। তার সোনালি চোখ আগুনের মতো ঝলমল করছিল, আর প্রতিটি শ্বাসে অহংকার ফুটে উঠছিল। একটু দূরে দুইটা লাকার বাঘা একটা নেকড়েকে তার সামনে নিয়ে এলো। ওটা ছিল রুদ্র, সোজা সাপটা আর শক্তিশালী, কিন্তু মুখে একটা অদ্ভুত শান্তি। তুমি তো ফিরে এসেছো রুদ্র। এতদিন কোথায় ছিলে? একদম কিছু না জানিয়ে চলে গিয়েছিলে, আর এখন হঠাৎ ফিরে এসেছো। বলো তো, তোমার ফিরে আসার কি রহস্য? তুমি তো ভয়ে পালিয়ে গিয়েছিলে, তাই না? কিন্তু এখন যখন ফিরে এসেছো, তোমার চোখে আমি বিদ্রোহের ঝলক দেখতে পাচ্ছি। সত্য বলো রুদ্র, তুমি সিম্বা সম্পর্কে কোনো খবর পেয়েছো? শেরখান, জঙ্গল আমি ভয় ছাড়িনি। সময়ের দাবি ছিল, কিন্তু এখন সময় বদলেছে, আর ফিরে আসা আমার ভয় নয়, আমার কর্তব্য। কারণ এই জঙ্গল কারো একার নয়, এটা আমাদের সবার। সোজা উত্তর দাও, সিম্বা কোথায় আছে? আমি শুধু জানি সিম্বা বেঁচে আছে, আর সে ফিরবে, যাতে এই জঙ্গল আবার ন্যায় দেখতে পারে। ন্যায়? এই জঙ্গলে শুধু আমার আদেশ চলে রুদ্র। মনে রাখ, যেন তুই আমার বিপক্ষে গেলে কাউকে তোদের ছেড়ে দেব না। যারা ভয় পায় তারা ছাই হয়ে যায় শেরখান। অনেক বললি তুই রুদ্রা, এখন তোর জীব না, তোর কাজ বলবে। সিম্বার কথা বলা সাহস করেছ তুই। তুই এখন তার সঙ্গেই সমাধিস্থ হবি। নিয়ে যাও তাকে, বন্দি করো। কাল পুরো জঙ্গলকে দেখাবো যে শের খানের বিরুদ্ধে যারা দাঁড়ায় তাদের কি পরিণতি হয়। লাকার বাঘা এগিয়ে গেল, কিন্তু রুদ্রের চলনে ছিল না কোনো ভয়, না কোনো ঝুঁকি। সে পেছনে ফিরল, আর শেরখানকে এক নজর দেখে চলে গেল, যেন আগামী ঝড়ের প্রথম হাওয়া বয়ে গেছে। শোনো তোমরা সবাই, জঙ্গলের প্রতিটি কোণে তার খোঁজ করো। গাছের ছায়ায়, নদীর পাড়ে, পাহাড়ের গুহায়, যেখানেই বা লুকিয়ে থাকুক তাকে খুঁজে বের করো। রুদ্রকে জীবিত আমার কাছে নিয়ে এসো। যদি সে না পাওয়া যায়, বুঝে নিও পরবর্তী শিকার তোমরাই হবে। শেরখানের আদেশে লাকার বাঘারা গর্জন করে ছুটে পড়ল রুদ্রাকে খুঁজতে। ঠান্ডা হাওয়ায় ভয় আর আশা দুয়েরই গন্ধ ছিল। রুদ্রা দ্রুত দৌড়ে ঝোপঝাড় কেটে নদীর ধারে পৌঁছল। ওখানে ভোলু আর গজাধর নদীর ধারে দাঁড়িয়েছিল। রুদ্রা, এই কি অবস্থা করে রেখেছ? কি হয়েছে? শেরখান আমাকে ডেকেছিল। ও আমার কাছে সিম্বার কথা জিজ্ঞেস করছিল। ওর চোখে সন্দেহ ছিল, যেন সব কিছু বুঝে গেছে। আমি কিছুই বলিনি, কেবল কষ্টে বাঁচতে বাঁচতে পালিয়েছি। ওর লাকার বাঘেরা আমার পিছনে আছে, তারা আমাকে ধরতে আসছে। এখন ওরা সব সীমা লঙ্ঘন করছে। সতর্ক থেকো, ওরা কাছে চলে এসেছে। পেয়ে গেছি পলাতককে, চল মালিকের কাছে নিয়ে যাই। সে বলেছে, রুদ্রা বেঁচে থাক বা মৃত, আমার কাছে নিয়ে আসো, আমার তাকে চাই। আগে আমাদের অনুমতি নাও, এই জঙ্গল এখন তোমাদের নয়। নদীর এই ধার পর্যন্ত আজ থেকে শেরখানের শেষ সীমানা। জঙ্গলের বাতাস ভারী হয়ে যায়। এক মুহূর্তের জন্য সব কিছু থমকে যায়,
আর ততক্ষণে গর্জন এত জোরালো যে গাছের পাতা কাঁপতে শুরু করে। নদীর পৃষ্ঠে তরঙ্গ লাফিয়ে ওঠে, সবার চোখ একদিকে ঘুরে যায়। ধুলোর মেঘ থেকে সিম্বা বেরিয়ে আসে, তার অয়াল বাতাসে লহর করছে। চোখে ঝলকানি যেন চাঁদনিও তার থেকে ডরে যায়। কে বলেছিল এই জঙ্গল শের খানের? এই জঙ্গল আমার বাবার ছিল, এখন আবার আমার। একটা লাকার বাঘ ভয় পেয়ে পিছনে সরে গেল, আরেকটা কাঁপতে কাঁপতে বলল, ও ওটাই সিম্বা, আসল উত্তরাধিকারী। পালাও না হলে এই জঙ্গলের মাটিতে মিলিয়ে যাবে। লাকার বাঘেদের ঝাঁক ভয় পেয়ে পিছনে সরে গেল, তারপর ফিরে দৌড়ে চলে গেল। রুদ্র, ভোলু আর গজাধরের মুখে গর্বের হাসি ফুটেছিল। সিম্বা নদীর দিকে তাকালো, যেখানে তার ছায়া ঝলমল করছিল। সকালে প্রথম রোদ জঙ্গলের ওপর ছড়িয়ে পড়ছিল। বাতাসে একটা অদ্ভুত নিস্তব্ধতা ছিল, যেন গাছপালা আর মাটি নিজেই জানে আজ ইতিহাস রচিত হতে চলেছে। শেরখান তার পাথরের সিংহাসনে বসেছিল, চোখে রাগ, মুখে জোর করে শান্তির ভান। চারপাশে লাকার বাঘেরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তাদের শ্বাসে ভয়ের ও অস্থিরতার গন্ধ ছিল। সে ফিরে এসেছে সিংভা। ভাবছিলাম তার নাম শুধু গল্প হয়ে থাকবে, কিন্তু এখন সেই গল্প শেষ হবে চিরতরে। ঠিক সেই সময় দূর থেকে এক গর্জন শোনা গেল। বীরু আকাশে চক্কর মেরে বলল, শোনো, জঙ্গলের মিথ্যা রাজা, সত্যিকারের উত্তরাধিকারী ফিরেই এসেছে। ধুলোর মেঘের মাঝে সিংভা এগিয়ে আসছে, তার মেনুয়া হাওয়ায় দোলা দিচ্ছে। পেছনে রুদ্র, ভোলু আর গজধর তার সঙ্গে আছে। প্রতিটি পদক্ষেপে জঙ্গলে নতুন আশা জাগে। শেরখান, সে দাঁড়ায়, তার চোখ সিম্বার সাথে টক্কর খায়, যেন দুইটা ঝড় মুখোমুখি হয়ে গেছে। তো চলে এলো হারানো সিংহটা। এই জঙ্গল এখন আমার, আর যারা আমাকে চ্যালেঞ্জ দেবে তারা বাঁচবে না। তুই জঙ্গলকে ভয়ের মুখে রেখেছিস শের খান, এখন এটাকে ন্যায়ের সাথে চালানো হবে। রাজা সে নয় যে ভয় ছড়ায়, রাজা সে যে নিজের মানুষকে রক্ষা করে। শের খান, আমি তোকে একটা সুযোগ দিচ্ছি, এই জঙ্গল থেকে চলে যা, সেই পথে ফিরে যা যেখান থেকে এসেছিলে। আমি তোকে যেতে দেব। আজ এখন থেকে আর কারো জীবন ঝুঁকিতে পড়বে না। দৌড়াবো আমি? ও সিম্বা, তুই কত সহজেই সে সব কিছু মেনে নেয়। আমি এখানে কারো কথায় চলে যাব না। এই জঙ্গল আমার, আর আমার শক্তি এটা চালাবে। তোর গর্জনে আমি ভয় পাই না, তোর গর্জন এখন পুরনো গল্প। তুই গিয়েছিলে, কিন্তু এখন যে ফিরে এসেছে তাকে আমি মুছে ফেলব। এখানে শুধু আমার রাজত্ব চলবে সিম্বা, আর তুই শুধু স্মৃতিতে থাকবি। তো যা বলার আছে আজই বলো, কিন্তু মনে রেখো আমি লড়তে চাইনি। কিন্তু যেই আমার বাড়ি আর বন্ধু বান্ধবের জন্য হুমকি দেবে তাকে থামানো আমার দায়িত্ব। বন্ধুরা, পিছনে হও, যুদ্ধ হবে শুধু আমার আর শের খানের মধ্যে। একদিকে সিম্বা, যার চোখে সত্যের ঝলকের চমক ছিল, আর অন্যদিকে শেরখান, যার চোখে জ্বলছিল ঈর্ষা আর অহংকারের আগুন। লাকার বাগেরা আর বাকি প্রাণীরা পিছিয়ে গিয়েছিল। দুজনেই একসাথে গর্জন করল, পৃথিবী কাঁপল, গাছের পাতা পড়তে শুরু করলো, আর তারপর লড়াই শুরু হলো। এখন বলো, এই জঙ্গলের আসল রাজা কে? আজ বুঝলাম, রাজত্ব শক্তি দিয়ে নয়, ন্যায় দিয়ে চলে। যাও শের খান, তোমার পরাজয়ই তোমার শাস্তি। এখন ফিরে যাও সেইখানে যেখানে তুমি সত্যিই বদলাতে পারো। শেরখান মাথা নিচু করল, পিছিয়ে গেল। জঙ্গলে হালকা বাতাস বইতে লাগলো, যেন একটা মুক্তির নিঃশ্বাস। শোনো বন্ধুরা, আজ আমরা শুধু শের খানকে হারাইনি, আমরা ভয়কে হারিয়েছি। এই জঙ্গল কারো একার নয়, এটা আমাদের সবার। এখানে প্রতিটি শব্দের মানে আছে, প্রতিটি প্রাণের দাম আছে, আর কেউ কাউকে শাসন করবে না। এই জঙ্গল এখন ভয়ের নয়, ভালোবাসার রাজ্য হবে।
যদি কখনো অন্ধকার ফিরে আসে, মনে রেখো ঐক্যের আলো প্রতিবার সেটাকে মুছে ফেলবে। সিংহরাজের জয় হোক, সিংহরাজের জয় হোক। সব পশুর কণ্ঠ একসাথে উঠল, যেন পুরো জঙ্গল আবার জীবন্ত হয়ে উঠল। গাছপালার মাঝে গুঞ্জরিত সেই সুর আজ স্বাধীনতা আর ঐক্যের প্রতীক হয়ে উঠল।